দশক পর কলকাতায় প্রত্যাবর্তন লেখিকা তসলিমা নাসরিনের। শনিবার রবীন্দ্র সদনে তসলিমার সংবর্ধনা সভায় ভিড় বহু মানুষের। তাঁর মন্তব্য মন্ত্রমুগ্ধের মতো শোনেন উপস্থিত দর্শকেরা। কিন্তু এই সভাতেই কবি জয় গোস্বামীকে নিয়ে বাধে বিপত্তি। সতীর্থ কবিকে মঞ্চে আমন্ত্রণ জানিয়েছিলেন তসলিমা, কিন্তু কবির মঞ্চের উদ্দেশ্যে যাওয়ার পথেই ধেয়ে এলো দর্শকদের একাংশের তীব্র আপত্তি। শুরু শোরগোল, শেষমেশ মঞ্চে না গিয়ে দর্শক আসনেই ফিরতে হলো প্রবাদ প্রতিম কবি জয় গোস্বামীকে। কিন্তু কেন বিপত্তি? কেন কবিকে ঘিরে মানুষের ক্ষোভ বুঝতে পারেননি তসলিমা? সতীর্থ কবির প্রতি এহেন আচরণে তিনি অপমানিত বোধ করেন। কবির প্রতি দর্শকদের বিরূপ মনোভাব, অপমানে ব্যথিত, লজ্জা সাফ জানান দ্বিখণ্ডিত স্রষ্টা। আমার খারাপ লেগেছিল, কারণ ওটা তো শুধু জয়কে অপমান করা হয়নি, আমাকেও অপমান করা হয়েছে। কারণ আমি তো জয়কে ডেকেছিলাম। যে ভাষণ ছিল সেখানে তো আমি বাক স্বাধীনতার কথাই বলেছিলাম, যে আমাদের ভিন্ন মত থাকতে পারে, কিন্তু সবাইকে কথা বলতে দিতে হবে। যারা আমার কথা পছন্দ করেছিলেন তাদের মধ্যেই কি তারা ছিলেন যারা জয় গোস্বামীকে মঞ্চে উঠতে দেননি? কিন্তু কেন জয় গোস্বামীকে ঘিরে উঠল স্লোগান? তারও একটা ইতিহাস আছে, তা হয়তো জানেন না বিশিষ্ট লেখিকা। যে রাজনৈতিক দল তোষণ ও তোষামদের কারণে আপনাকে শহরে ফিরিয়ে আনার চেষ্টাটুকু করেনি, সেই কবি 26শে মার্চে সভামঞ্চে মমতাকে পাশে রেখে দাবি করেছিলেন, যতদিন বাঁচবো মমতা যেখানে থাকবে আমি সেখানেই থাকবো। আমার তো 72 বছর বয়স হয়ে গেল, আর এখন আমার চলশক্তি ইত্যাদি ওইগুলো অনেক অসুবিধা হয়ে গেছে। তবু আমি যতদিন বাঁচব মমতা যেখানে থাকবেন আমি সেখানে থাকবো। পালা বদলের পর সেই কবির প্রতি সাধারণ মানুষের ক্ষোভ থাকা অস্বাভাবিক নয়, কারণ তৃণমূলে থাকাকালীন এই কবিকে তো কখনোই আপনাকে রাজ্যে ফিরিয়ে আনার বিষয়ে কোনো মন্তব্য করতে শোনা যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ বলে পরিচিত হওয়া সত্ত্বেও সতীর্থের প্রতি বন্ধু সুলভ আচরণ তো দেখেনি রাজ্যবাসী। তিনি চাইলেই তো আগেই শহরে ফিরতে পারতেন সকলের প্রিয় লেখিকা তসলিমা, কিন্তু তিনি তা না করে প্রাক্তন মুখ্যমন্ত্রীর স্তবকতা করে গিয়েছেন। সে কারণে যা হওয়ার তাই হয়েছে। আমরাও কোনো কবি সাহিত্যিকের সঙ্গে এই ধরনের আচরণ হোক চাই না, কিন্তু কিছু কর্মফল তো ভোগ করতেই হয়। সেই ফলের শিকার বিশিষ্ট কবি জয় গোস্বামী, এমনটাই মত রাজনৈতিক কারবারিদের। ক্যালকাটা নিউজ।